হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা খাঁচায় পাখি পালন করি তাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি পাখি হলো লরিকেট। পাখিটি যদিও আমাদের ভারত ও বাংলাদেশে খুব বেশি জনপ্রিয় নয়, কিন্তু সময়ের সাথে সাথে এই পাখি পালনকারীর সংখ্যা বেড়েই চলেছে। পাখিটির মানুষের মতো কথা বলার ক্ষমতা, বুদ্ধিমত্তা আর কিউটনেসের জন্য অনেকে এদের শখের বশে পালন করছে। তো বন্ধুরা, প্রাণী জগতের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো লরিকেট পাখির জনপ্রিয় 8টি মিউটেশন সম্পর্কে, দাম, লালন পালন সহ জানা অজানা কিছু তথ্য। আর ভিডিওটি শেষে আপনি বাংলাদেশ এবং ভারতের কোন স্থান থেকে এই লরিকেট পাখি সংগ্রহ করতে পারবেন তা জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার 8, মুলুকান রেড লরি। বন্ধুরা, পোষা পাখিদের মধ্যে টকটকে লাল পাখি খুব কমই রয়েছে, তাই যাদের লাল পাখি বা লাল রং খুব পছন্দের তারা এই পাখিটিকে পালন করতে পারেন। মুলুকান রেড লরি পাখিগুলো শরীরের পালকগুলো লাল রঙের হয়, তবে এদের ডানার শেষের দিকে বেশ কিছুটা কালো ও হলুদ রঙের পালক দেখা যায়। এই পাখিটি ইন্দোনেশিয়ায় বেশ জনপ্রিয়। পাখিগুলো লম্বায় 12 থেকে 14 ইঞ্চি ও ওজনে 300 থেকে 400 গ্রাম হয়ে থাকে, আর এদের গড়ায়ু 20 থেকে 25 বছর পর্যন্ত হয়। একটি প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট মুলুকান রেড লরি বাংলাদেশি টাকায় 50 থেকে 60,000 টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক রেড লরি 30 থেকে 40,000 রুপির মধ্যে কেনাবেচা হয়। নাম্বার 7, ব্ল্যাক ক্যাপ লরি। বন্ধুরা, এই পাখিটি দক্ষিণ আমেরিকা ও নিউগিনির বন্য অঞ্চলে প্রাকৃতিক পরিবেশে এদের দেখা মেলে, তবে পোষা পাখি বা খাঁচার পাখি হিসাবে সারা বিশ্বে এই পাখিটির দেখা মেলে। বন্ধুরা, এই পাখিটির মাথার পালকগুলো সম্পূর্ণ কালো রঙের হয়, যা দেখতে অনেকটা ক্যাপের মতো দেখায়, যে কারণে এর নামটি এমন অদ্ভুত রাখা হয়েছে। একটি ব্ল্যাক ক্যাপ লরির দৈর্ঘ্যে 12 থেকে 14 ইঞ্চি ও ওজনে 200 থেকে 250 গ্রাম হয়ে থাকে। আর আপনার সঠিক ভালোবাসা পেলে এরা গড়ে প্রায় 25 থেকে 30 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্ল্যাক ক্যাপ লরি বাংলাদেশে 50 থেকে 70,000 টাকার মধ্যে কেনাবেচা হয়। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্ল্যাক ক্যাপ লরি 40 থেকে 50,000 রুপির আশপাশে কেনাবেচা হয়ে থাকে। নাম্বার 6, ব্লু স্টিক লরি। বন্ধুরা, লাল, কালো ও নীল রঙের মিশ্রিত একটি পাখি হলো এই ব্লু স্টিক লরি। এই পাখিটির পালকে এত সব রঙের মিশ্রণ যা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এরা দৈর্ঘ্যে 10 থেকে 13 ইঞ্চি ও ওজনে 250 থেকে 300 গ্রামের মধ্যে হয়ে থাকে। আপনার সঠিক ভালোবাসা ও আদর যত্ন পেলে এরা 20 থেকে 30 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্লু স্টিক লরি বাংলাদেশে 50 থেকে 60,000 টাকার মধ্যে কেনাবেচা হয়। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্লু স্টিক লরি 40 থেকে 45,000 রুপির মধ্যে পেয়ে যাবেন। নাম্বার 5, সানসেট লরি। বন্ধুরা, এই প্রজাতির লরি পাখির আদি নিবাস ইন্দোনেশিয়াতে। পাখিগুলোর দৈর্ঘ্যে 8 থেকে 12 ইঞ্চি লম্বা হয় এবং ওজনে 250 থেকে 300 গ্রাম। সঠিক ভালোবাসা ও যত্ন পেলে এরা 20 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। প্রতি জোড়া সানসেট লরি বাংলাদেশে 40 থেকে 45,000 টাকার মধ্যে কেনাবেচা হয়। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক সানসেট লরি 25 থেকে 30,000 রুপির মধ্যে কেনাবেচা হয়ে থাকে। নাম্বার 4, রেইনবো লরি। বন্ধুরা, এই পাখিটির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে এবং বাংলাদেশ ও ভারতে অনেকে এদেরকে পালন করছে। এরা দৈর্ঘ্যে 12 থেকে 15 ইঞ্চি লম্বা ও ওজনে 800 থেকে 900 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর এই পাখিটি গড়ে 20 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক রেইনবো লরি 40 থেকে 45,000 টাকার মধ্যে কেনাবেচা হয়। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক রেইনবো লরি 25 থেকে 30,000 টাকার মধ্যে কেনাবেচা হয়। নাম্বার 3, চ্যাটারিং লরি। বন্ধুরা, এই চ্যাটারিং লরি হলো পৃথিবীর সুন্দর পাখিগুলোর মধ্যে অন্যতম। এই পাখিটি শরীরে উজ্জ্বল লাল রঙের পালক আর সবুজ ডানা যে কারো মনকে আকৃষ্ট করবে। এই পাখির ঘাড়ের উপরের দিকে লাল পালকের সাথে হলুদ পালকের মিশ্রণ রয়েছে, যা দেখতে কিছুটা ফুলের মতো দেখায়। আর বন্ধুরা, এই পাখিটি যদি আপনি আমার মতো প্রথম দেখে থাকেন তাহলে আপনার মনে হতে পারে এই পাখিটি বাংলাদেশি ফ্ল্যাগ গায়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরা দৈর্ঘ্যে 12 থেকে 15 ইঞ্চি ও ওজনে 250 থেকে 300 গ্রাম হয়ে থাকে। আর সঠিক ভালোবাসা ও আদর যত্ন পেলে এরা গড়ে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক চ্যাটারিং লরি 50 থেকে 1 লক্ষ টাকার মধ্যে কেনাবেচা হয়। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক চ্যাটারিং লরি পাখি 50 থেকে 60,000 রুপির মধ্যে কেনাবেচা হয়ে থাকে। বন্ধুরা, এবার আমরা যে 2টি লরি পাখি সম্পর্কে জানবো তা খুবই রিয়ার ব্রিড, এদেরকে খুব একটি সচরাচর দেখা যায় না। নাম্বার 2, ব্ল্যাক লরি। বন্ধুরা, এই কালো পাখিটি আমাদের বাংলাদেশ ও ভারতে খুব কম পাওয়া যায়, তবে ইউরোপ বা পশ্চিম বিশ্বে এদের ব্যাপক
ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। একটি অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্ল্যাক লরি দৈর্ঘ্যে প্রায় 12 থেকে 15 ইঞ্চি ও ওজনে 300 থেকে 400 গ্রামের মধ্যে হয়ে থাকে। বন্ধুরা, এই ব্ল্যাক লরি যেহেতু একটি রেয়ার ব্রিড, তাই এদের দামটিও একটু বেশি হয়ে থাকে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্ল্যাক লরি 80 থেকে 1 লক্ষ টাকার মধ্যে কেনাবেচা হয়ে থাকে। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্ল্যাক লরি 50 থেকে 80,000 রুপির মধ্যে বিক্রি হয়ে থাকে। নাম্বার 1, ডাস্কি লরি। বন্ধুরা, এই পাখিটির সাথে আপনি বাঘের ডোরা কাটা দাগের মিল পাবেন। পাখিটির শরীরে লাল, কালো, কমলা, নীল সহ অনেক রঙের মিশ্রণ দেখা যায়, যা দেখতে কিছুটা অদ্ভুত সুন্দর দেখায়। আর এই অদ্ভুত রঙের জন্য এই পাখিটিকে অন্য সব লরি পাখির থেকে আলাদা করে দিয়েছে। বন্ধুরা, এই পাখিটি লরি পাখির একটি খুব রেয়ার ব্রিড। খুব সচরাচর এই পাখিটি দেখা যায় না। পৃথিবীতে মাত্র কয়েকজনের কাছে এই পাখিটি রয়েছে, তাই এর সঠিক দামটি নির্ধারণ করে বলা যায় না। তবে আনুমানিক বাংলাদেশ থেকে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ডাস্কি লরি 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে কেনাবেচা হয়ে থাকে। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ডাস্কি লরি 1 লক্ষ থেকে 1,20,000 রুপির মধ্যে কেনাবেচা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর প্রাণী জগৎ সম্পর্কে মজার অদ্ভুত সব তথ্য জানতে আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল প্রাণী জগৎকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।